নমস্কার। কবি বন্দিরা রায়ের চুটুনলিপি কবিতাটি পাঠ করে শুনেছি। এখানে পথের শেষ, নুড়িময় বিপদ সাজানো, গোখরো চেরাজী বিতস্তত যমুনার জলে নওল কিশোর এক মধ্য জামে ঝাঁপ দিয়েছিল। নিশ্চিম বাতিঘরে নাবিকেরা পায়নি ঠিকানা, এসব মধুর ছিল। একে একে বারোটি দেউল, পড়ন্ত দোলমঞ্চ ছুঁয়ে আছে সাধের রঙ্গনি। তনুশ্যাম বলি তাকে চুপচাপ সুরভি সায়র, বধূ নায়ের গেছে নির্জন তার চলাচল। শীতমহলের বাসিন্দা ওই মন কেমনের জন্য উপহার দিলাম এক কৌটো গয়না বড়ি, শিল্পিত সান্ত্বনা থেকে অন্তিম দাফন বুঝি খুব বেশি দূর নয়। ক্ষয়ের দানার মতো কিছু শেফালিকা, তমাল তনুর কাছে একা বসে অপর্ণা বালিকা। প্রিয় শ্যাম বহুদূর, আসলে সে কল্পান্তের কাছে। কবির মুখস্থ শুধু তার ধ্বনি ধোঁয়া বাসে, কাকচক্ষু জলে স্থির এই ভোরবেলা, যেটুকু পূর্ণ ছিল ফুটো পয়সার দান, স্নাতকের জন্য চিরচিরবাস, সেই সব কাঠকুটো কুড়িয়ে বাড়িয়ে আজ এই দু একটুকু চরণ। চান্দ কিনারা খুঁজে পরিব্রজা ছিল কার, সে এক আধারে আছে দয়া প্রেম ক্ষমার আধারে। অযুত বর্ষের ছোঁয়া জান গুরু বলে দিয়েছেন, করম পর্বের পর লাল মেঘ গতানুগতিক। জল পড়ে পাতা নড়ে এইসব স্বতঃসিদ্ধতার মাঝখানে বসে আছে নবীন ঠাকুর। তোমার যা কৃত ভুল আর সব অকৃত জরুরি, প্রয়োজন গুনে বুঝে বারোয়ারি মালা গাথা হবে। বিস্মৃতির সরভাঙা জল মেখে বসে আছে ফেরারি তক্ষক, সে আর ডাকে না। চেনা রং ভুলে গেছে এক চক্ষু আলো, তোমার কিশোরী আজ বাঁধ ভাঙা মধ্য নদীতে। ক্রিয়াহীন যাজকের আনমনা অঞ্জলি নাও, রাত শেষ, স্নান জল শরতের মায়াবী শিশির, শিউলি সুবাসটুকু ছেড়ে যায় রাতের স্টেশনে। এইটুকু ভোরবেলা আতফোটা শিশুটির হাসি, তাবুর কানাত ফুড়ে নেমে এলো প্রথম আলোক। অসুখ গাছটি কই, প্রশ্নটি প্রতিবেশী, আমিও তো সেই শুনে নিষ্ফলক স্থান হয়ে আছি। কাঁচের পাত্রে ফুল আর কিছু শিশুরের কণা, আকাশ বা নয়নের হিসেব জানে না কেউ ভালো। অবিশ্বাসী ঘোর মায়া ঘিরে আছে শকুনির হৃদয়, তোমার সম্মতি পেলে এই লগ্নে বর্ষার চমক হোক। তবে তাই হোক, ধন্যবাদ।